হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা যাচ্ছি আইকিয়াতে এবং হাউ টু শপ ইন আইকিয়া। লাইক লিটারালি আমি যেটা শো করবো সেটা হচ্ছে হাউ টু শপ ইন আইকিয়া। একটুই মনে হচ্ছে যে শপ করবো, এটা দেখানোর কি আছে, বাট ইট রিয়েলি ডিফার্স। লাইক ইটস নট দ্য নর্মাল ওয়ে উই শপ ইন ডিফারেন্ট শপস। ইউজুয়ালি নর্মাল শপে কী হয় যে আমরা যাই একটা প্রোডাক্ট চয়েস করি অ্যান্ড দেন সেই প্রোডাক্টটা নিয়ে আমরা ক্যাশের কাছে যাই, ক্যাশের স্ক্যান করে দিই, চলে নিয়ে আসি। বাট আইকিয়াতে জিনিসটা মোটেও এরকম না। আইকিয়াতে যে প্রোডাক্টগুলো থাকে ইটস কাইন্ড অফ ইউ গো দেয়ার এবং ডেকোরেটেড থাকে। হ্যাঁ, মানে একটা বেডরুম ডেকোরেটেড ড্রয়িং, ডেকোরেটেড ডাইনিং। সো একদম একটা বেডরুম সাজানো থাকে। আপনি ধরুন একটা জিনিস খুব পছন্দ করলেন, আচ্ছা বেডরুমের এই জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছে, আপনি যেটা করবেন সেখানে যে ট্যাগটা থাকে সেই ট্যাগটার ছবি তুলে নিয়ে আসবেন। ছবি তুলে কিন্তু ওখান থেকে আপনি প্রোডাক্টটা উঠাতে পারবেন না, কারণ এটা ডেকোরেটেড, ঠিক আছে। দেন সেই ছবিটা নিয়ে আপনি নিচে যাবেন যেখানে ওদের অ্যাকচুয়াল বক্সে প্রোডাক্টগুলো রাখা। তারপরে সেই বক্সের সাথে মিলাবেন আপনার ট্যাগটা, মানে ছবি ট্যাগটা মেলানোর পরে দেন আপনি ক্যাশিয়ারের কাছে যাবেন সেই বক্স নিয়ে, তারপরে ক্যাশিয়ার স্ক্যান করে দিবে, তারপর আপনি সেটা নিয়ে বাসায় চলে আসবেন। দিস ইজ হাউ ইউ শপ ইন আইকিয়া। ওকে, তাহলে আমরা রওনা দিয়ে দিচ্ছি আমাদের গন্তব্যে। আমরা পৌঁছে গেছি আইকিয়াতে, এখন আমরা এন্ট্রেন্স দিয়ে ঢুকতেছি এবং একটু পরেই আমরা দেখাবো হাউ আইকিয়া লুকস। ওকে, সো দিস ইজ অ্যাট দ্য এন্ট্রেন্সে অ্যাকচুয়ালি আমরা বালিশের কাছে এসে পড়ছি এনিওয়ে। সো দিস আর দ্য পিলো। সো দিস ইজ এ হোল শপ, মানে এটা একটা ওপেন শপ এবং এখানে ইটস এ ভেরি বিগ শপ। এবং বেসিক্যালি একটু পরে আপনারা দেখবেন যে এখানে রুম করা এবং ডেকোরেট করা, একটা বেডরুম ডেকোরেট করা, বাথরুম ডেকোরেট করা, বেবি রুম ডেকোরেট করা। যেমন এটা একটা অফিস দেখতেছেন, এখানে একটা ডেস্ক, ল্যাপটপ, ল্যাম্প, ঘড়ি এবং টেবিল, লাইক অনেক কিছু ডেকোরেট করে রাখছে। এটার পাশেই এটা একটা কফি বার, লাইক অফিসে যেমন কফি বার থাকে, উঁচু উঁচু টেবিল থাকে, চেয়ার থাকে, অ্যান্ড দেন কফি ফ্লাক্স দেখতে পাচ্ছেন। সো ইটস লাইক আপনি এখানে রুম করা এবং ডেকোরেট করা, এবং ডেকোরেটের যে ফার্নিচারগুলো এগুলো সবই আপনি কিনতে পারবেন। নট অনলি দ্য ফার্নিচার, ইভেন ইফ দ্য ল্যাম্প, দ্য স্মল books, the small plates, the trees, like each and everything, even if the showerটা, even if the toiletটা, like everything আপনি এখান থেকে কিনতে পারবেন। ইটস জাস্ট আপনাকে এখান থেকে ছবি তুলে নিতে হবে এবং পরবর্তীতে একটা জায়গায় এটা বক্স করা আছে, বক্সের ভিতর রাখা, সেগুলো আপনাকে সেই বক্স থেকে নিতে হবে অ্যান্ড বাসায় এসে আপনার নিজে সেগুলো সেট করতে হবে। মানে যেমন একটা বেবি রুমে আপনি ক্রিপ দেখতে পারতেছেন, বেবির সোফা দেখতে পারতেছেন, অ্যান্ড দেন আলমারি দেখতে পারতেছেন। সো এগুলো কিন্তু সবই কিনতে পারবেন, কিন্তু এগুলো এরকম থাকবে না, এগুলো সবই খোলা থাকবে, একটা বক্সের ভিতরে থাকবে। এই যে আমার মহিলাটা বক্স নিয়ে যাচ্ছে। সো যেটা করতে হবে, বাসায় যে আপনার নিজেরই ফার্নিচারগুলো সেট করতে হবে, মানে লিটারালি নিজেরই, মানে মিস্ত্রি হয়ে এগুলো আপনাকে সেটিংস করতে হবে। প্রত্যেকটার ভিতরেই থাকে, নিয়ম বলে দেওয়া থাকে। ইউ জাস্ট হ্যাভ টু ফলো দ্যাট বুক অ্যান্ড লাইক ফিক্স ইট। ওকে, সো এটা একটা বেবি রিডিং টেবিল, ছোট্ট চেয়ার, ছোট্ট টেবিল। এটা একটা স্টুডেন্ট বেডরুমের একটা দিয়ে রাখছে, একটা বেড, সাথে একটা ক্লোজেটের মতো, অ্যান্ড দেন রিডিং টেবিল, চেয়ার এবং ল্যাম্প। এবং আপনারা যে ছোট ছোট বই দেখতেছেন, এই বইগুলো পর্যন্ত আপনারা কিনতে পারবেন। এবং নিচে যে কার্পেটটা দেখতেছেন, এই কার্পেটটা পর্যন্ত কিন্তু ফর সেল। ইভেন নট দ্য কার্পেট, আপনারা যদি ধরেন কোনো বালিশ দেখতেছেন, সোফা দেখতেছেন, মানে এখানে যা দেখতেছেন, ওই হ্যাঙ্গার থেকে স্টার্ট করে সব কিছু, পর্দা থেকে শুরু করে, গাছ থেকে শুরু করে, এই ছবি থেকে শুরু করে, ছবির ফ্রেম, সব কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং আমার কাছে মনে হয় ইটস প্রিটি লাইক রিজনেবল। অল দ্য প্রাইসেস হিয়ার ইজ রিয়েলি রিজনেবল দ্যান দ্য আদার ফার্নিচার শপস। আচ্ছা, এটা যেটা দেখলেন এটা হচ্ছিল একটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং। এখন যেটা দেখতেছেন এগুলো একটা বেড, সিঙ্গল বেড। এটা একটা খুব কজি একটা বেডরুম, যে বেডরুম। আরেকটা জিনিস বলে রাখি, আইকিয়ার একটা বেস্ট পার্ট খুব অল্প প্লেসের মধ্যে কিভাবে আপনি অনেক বেশি জিনিস নিয়ে থাকতে পারবেন। ইটস কাইন্ড অফ ডেকোরেটেড লাইক দ্যাট। মানে এই জিনিসগুলোই খুব অল্প ছোট্ট বেডরুমের মধ্যে কিভাবে আপনি ড্রেসার, পিকচার্স, আপনার জিনিসপত্র সহ কিভাবে আপনি ডেকোরেট করতে পারেন, আপনি এখান থেকে সেই আইডিয়া পাবেন। অ্যান্ড দেন সেই ওয়েতে আপনি যদি ওদেরকে বলেন, ওরা আপনাকে কাস্টম করে দিবে আপনার বেডরুমটা।
ওদের প্রোডাক্ট দিয়ে। যেমন এটা একটা মাস্টার বেড, অবশ্যই বোঝা যাচ্ছে। এখানে আপনার বুক সেলফ আছে, চেয়ার আছে, অ্যান্ড দেন ল্যাম্পস আছে, টেবিলস আছে। আর এখানকার যে এটার ভিতরে আমরা যেটা যাচ্ছি দেখেন, এটা হচ্ছে একটা ওয়াশরুম ছিল। ওকে, এটা একটা পিকচার, যে পিকচারটা আমার খুবই পছন্দ হয়েছে। আমরা এখন ল্যাম্পের কাছে চলে যাই, চলেন। সো ল্যাম্প, এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের ল্যাম্প। এবং এখানে আপনারা দেখতে পারতেছেন যেটা নিচে কিন্তু ছোটো ছোটো বক্স রাখা আছে, চোখে পড়বে কিনা জানি না, দেখতেছেন কিনা। আর নিচে কিন্তু ছোটো ছোটো বিভিন্ন যে দেখেন বক্সগুলো রাখা, বেসিক্যালি এই বক্সেই এই ল্যাম্পগুলো রাখা, এই যে বক্সে। সো বেসিক্যালি পরবর্তীতে আপনাকে এই বক্সগুলো নিয়ে যেতে হবে এবং পরবর্তীতে এই সেটিংসটা আপনার নিজের করতে হয়। দে ডোন্ট, আপনি তাদের মাধ্যমে সেটিংস করতে পারেন, বাট ইউ হ্যাভ টু পে ফর ইট। আমরা চলে আসছি কিচেন সাইডে। এগুলো হচ্ছে প্লেটস, গ্লাসেস, অল ইন দ্য লোয়েস্ট প্রাইস, দ্যাটস হোয়াট দে সে। এবং হচ্ছে খুবই রিজনেবল, আমার কাছে মনে হয়েছে অ্যাকচুয়ালি রিজনেবল দেন আদার শপস দ্যাট উই সি। ওকে, এটা একটা আউটডোর লাইক সেটিংস, লাইক আমরা আউটডোরে ব্যাকইয়ার্ডে যদি কেউ বসি বা বারান্দায় বসি, আপনি হয়তো গাছ চাবেন, যে গাছ লাগাতে চাবেন, অ্যান্ড দেন আপনি হয়তো একটু ভিন্ন টাইপের ফার্নিচার চাবেন, মানে খোলা খোলা, নট দ্য রেগুলার সোফা, রাইট, অ্যান্ড দেন ট্রিজ। ওকে, রুহি হচ্ছে সে একটা কিচেন সেট খুবই পছন্দ করেছে। শি ইজ লাইক অবসেসড উইথ হার কিচেন সেট, অ্যান্ড নাও শি জাস্ট ওয়ান্ট টু টেক ইট হোম, শি ওয়ান্ট টু টেক ইট দিস ওয়ান। বাট আমরা ওকে বলছি যে দেখো তুমি তো এটা নিতে পারবা না, আমাদের তো এটার বক্স নিতে হবে, বিকজ ইটস জাস্ট ফর শো। সে আরেকটা জিনিসও পছন্দ করছে, দ্যাট ইজ দ্যাট রেড টেনেন্ট বলবো এটাকে আমি। এটাকে সে খুবই পছন্দ করছে, অ্যান্ড শি উইল জাস্ট প্লে হাইড অ্যান্ড সিক এটার মধ্যে, উইচ আই রিয়েলি লাইক। এনিওয়ে, আই এম সো হ্যাপি যে সে তার কিচেন সেটটা ফাইনালি সে কিনতে পেরেছিল, অ্যান্ড শি বট ইট হোম, অ্যান্ড উই হ্যাড সেট ইট ইন দ্য হাউস। এনিওয়ে, এখন আমরা প্রায় আইকিয়া শেষের দিকে চলে আসছি। আমরা এখন ক্যাশিয়ারের কাছে যাবো একটু পরে। ক্যাশিয়ারের কাছে যেয়ে হয়তো রুহির কিচেন সেট প্লাস আমিও কয়েকটা জিনিস নিয়েছি, সেগুলো নিয়ে আমরা আমাদের আজকের আইকিয়ার ঘোরাঘুরি শেষ করব। থ্যাংক ইউ সো মাচ।